হ্যালো কুড়িগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কুড়িগ্রাম জেলার সবচাইতে উল্লেখযোগ্য একটি স্থান সোনাহাট স্থলবন্দর। এটি ভ্রুঙ্গামারীতে অবস্থিত। আজকে আপনাদেরকে এই স্থলবন্দরটি ঘুরে দেখাবো, চলেন তাহলে দেখা যায়। এই স্থলবন্দরটি মূলত ভারত এবং বাংলাদেশ মিলে যৌথভাবে পরিচালিত হয়। ভারত থেকে পাথর আসে বাংলাদেশে, এই পাথরগুলাই সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কোনাচে নিয়ে যাওয়া হয়। তো এই স্থলবন্দরটি হওয়ার পর থেকে মোটামুটিভাবে কুড়িগ্রাম জেলার জন্য অনেক উন্নয়ন সাধিত হয়। তো এটা মোটামুটিভাবে ভালো একটা উদ্যোগ। আমরা চলে আসছি স্থলবন্দরে। এটা হলো স্থলবন্দরের মেইন গেট। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই জিরো পয়েন্টে যাব, যেখান থেকে বাংলাদেশের সীমানা একবারেই শেষ। আমরা সেখানে যাচ্ছি, চলেন দেখা যাক এখানকার পরিবেশটা কীরকম। এখানে আমার সর্বপ্রথম আসা, এর আগে কখনো আসা হয়নি। এটা বিজিবি ক্যাম্প। এখান পর্যন্ত আমাদের মোটরসাইকেল রেখে তারপর সামনে পর্যন্ত আমরা হেঁটে যাব। সামনের দিকে অবশ্য সবসময় যেতে দেওয়া হয় না। তো এখানে কিছু দর্শনার্থী প্রতিদিনেই আসে, তাদের জন্য সামান্য কিছু সময়ের জন্য এই জায়গাটুকু আসতে দেওয়া হয়। এইটাই হলো সেই জিরো পয়েন্ট স্থলবন্দর, সোনাহাট স্থলবন্দর। এখান থেকে পিছনে জায়গাটা সম্পূর্ণ ভারতের। তো এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ প্রশাসনিক দিক থেকে বেশিক্ষণ থাকার পারমিশন নেই। যে দর্শনার্থীগুলো এখানে আসে তাদেরকে কিছুটা সময় দেখার পরে এখান থেকে চলে যেতে বলা হয়, কারণ অনেক সিকিউরিটি সমস্যা আছে। তো আমরা এখান থেকে এখন চলে যাব। মোটামুটিভাবে যতটুকু দেখার দেখছি, এখানকার পরিবেশ সত্যিই অসাধারণ। কারণ বাংলাদেশ থেকে আমরা ভারতের সব কিছু দেখতে পারতেছি। তো এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। তো আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাচ্ছি। আসলে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাতে পেরে সত্যি ভালো লাগে, কারণ কুড়িগ্রাম জেলার ভিতর অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো আমরা হয়তোবা সহজে যেতে পারি না। তো যেহেতু আমার আসার সৌভাগ্য হয়েছে, এই জন্য আপনাদেরকে দেখানোর মাঝে আমি কিছুটা হলেও তৃপ্তি পাই। এটা হলো সম্পূর্ণ ভারতে। আমরা এই এখন চলে যাব এখান থেকে। এটি হলো স্থলবন্দরের যে ট্রাকগুলো যে জায়গায় রাখা হয় সেই স্থান, পুরোটাই সংরক্ষিত এলাকা। তো আজকে এই পর্যন্তই। আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো জায়গা দেখানোর প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।